সুন্দর ডেকোরেশন করতে পারতাম না। বন্ধুরা, এবার আমি দেখাতে যাচ্ছি এইবার দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রিম্পা ইউএসএ লাইফে। তোমাদের আবারও স্বাগত। চলে আসলাম নতুন
অনেক পরিমাণ সুন্দর দেখাচ্ছে। এমন সুন্দর ইলিশ মাছের রেসিপি আমি 5 স্টার হোটেলেও কখনো দেখিনি আর খাইও নি। নিজের বাসায় সরষার তেল দিয়ে কুড়কুড়ে ভাজি দিয়ে, মানে পেঁয়াজ ভাজি প্লাস ধনেপাতা, তারপর আবার মরিচ ভাজি, এত কিছু দিয়ে এই ইলিশ মাছটা দেখার মতো হয়েছে, খেতে আরও সুস্বাদু। এটা কিন্তু মানতে হবে বন্ধুরা। আনফর্চুনেটলি তোমাদের আমি দিয়ে খেয়ে বোঝাতে পারবো না, বাট আমি খেয়ে অবশ্যই তোমাদের রিভিউ দিব। এটা কনফার্ম অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এত সুন্দর ইলিশ মাছ, তারপরে আবার দেশের ইলিশ আমেরিকায় এনে ভেজে নিজের বাসায় খাওয়ার যে অভিজ্ঞতাটা, এই লোভটা সামলাতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করবই। তাই সেই লোভের জন্যই এই কাজটা করা। আমি অনেকবার করেছি সম্পূর্ণ ইলিশটা ভাজি করা, বাট এত সুন্দর করে ডেকোরেশন করা খাওয়াটা খুবই কম হয়, কারণ টাইমটা তো সবাই জানো। তারপরেও আজকে এই যে করেছি শুধুমাত্র তোমাদের জন্য। এই যে এটা করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, আর তোমাদের জন্য দেখাবো বলেই এইটা করা, নচেত তো ভেজেই খেয়ে ফেলতাম, এত সুন্দর ডেকোরেশন করতে পারতাম না। তোমরা আমার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি, তোমাদের জন্যই এই এত কিছু করে ওঠা, আর তোমাদের দেখাবো বলেই, দেখানোর ইচ্ছা আছে বলেই এত কিছু করা। তো সেই অনুযায়ী সবাই প্লিজ কমেন্ট করো অ্যান্ড লাইক শেয়ার করতে কিন্তু একটুও ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে বন্ধুরা। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওতে লাইক করো। বাই বাই।